আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে চিকেন নাগেটসের রেসিপিটি করে দেখাবো। বাচ্চারা কিন্তু চিকেন নাগেটস অনেক বেশি পছন্দ করে। ঘরে থাকা সাধারণ কিছু মশলায় আপনারা এই চিকেন নাগেটসগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চিকেন নাগেটস তৈরির জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের কিউব করে কেটে রাখা পেঁয়াজ, 4-5টি আস্ত কাঁচামরিচ, 1 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, 1 চামচ পরিমাণ সয়া সস, 1 চামচ পরিমাণ টমেটো কেচাপ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম 2 থেকে 3 পিস পাউরুটি। পাউরুটিটাকে আমি পানিতে হালকা ভিজিয়ে পানিটা নিংড়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে জারে এগুলোকে পেস্ট করে নিব। চাইলে কিন্তু আপনারা এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। আমি কিন্তু এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা চেক করে নেবেন। এর মধ্যে এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। এটাকে আমি 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে এর আঠালো ভাবটা কমে যাবে। এখন আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে একটি বোর্ডের উপর সমানভাবে বিছিয়ে নেব। বোর্ডের মধ্যে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি এটাকে পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেব। এখানে আমি একটি ডিম নিয়েছি। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ এবং গোলমরিচ নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নাগেটসগুলোকে ভালো করে কোট করে নেব। এখন এই নাগেটসটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে বেডক্রামে গড়িয়ে নেব। সেম প্রসেসে আমি সবগুলো নাগেটস তৈরি করে নেব। আপনারা চাইলে এগুলোকে 6 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি নাগেটসগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি নাগেটসগুলো ছেড়ে দিব। এক পাশ ভাজা না হওয়া পর্যন্ত এগুলোকে উল্টিয়ে নেওয়া যাবে না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা ব্রাউন করে আমি 2 পাশ ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর এরই মাঝে হয়ে গেল আমার মজার চিকেন নাগেটস। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।